আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ফুলটাকে ভেবেছিলাম একটা প্লাস্টিক ফুল। তো যখন এটাকে আমি টাচ করলাম তখন বুঝতে পারলাম যে এটা আসলে একটি রিয়েল ফুল। তো আমরা আসছি লন্ডন ক্যানারি ওয়ার্ফে। তো লন্ডন ক্যানারি ওয়ার্ফ খুবই সুন্দর একটি প্লেস। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গাটা। তো বিশেষ করে এই স্ট্যাচুগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের সবার সাথে আমি এই প্লেসটা শেয়ার করলাম, কারণ এটা ভিজিট করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটি হচ্ছে ক্যানারি ওয়ার্ফ ওয়েস্টবেরি সার্কাস। হ্যাঁ, এতক্ষণ পরে তুমি কি পাইছো? ঠিক পাইছো? বাই বাই।